বছরে ৪৯ সেঞ্চুরি করা ১৩ বছর বয়সী বৈভব এবার আইপিএল নিলামে। কে এই বালক? প্রতিভা থাকলে প্রয়োজন শুধু সুযোগ এবং সময়ের অপেক্ষা, জ্বলে সে উঠবেই। সেটারই আরও একটি উদাহরণ হতে যাচ্ছে ভারতের তরুণ ক্রিকেটার বৈভব সূর্যবংশী। মাত্র ১৩ বছর বয়সেই সুযোগ পেয়েছেন বিশ্বের অন্যতম জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট আইপিএলের নিলামে। এবার দরকার শুধু কোনো এক ফ্র্যাঞ্চাইজির আগ্রহ। নিলাম থেকে দল পেলেই ইতিহাস গড়বেন বৈভব সূর্যবংশী। আইপিএলের ইতিহাসে জন্ম হবে নতুন কোন রেকর্ডের, কেননা এত কম বয়সে এর আগে আর কোনো ক্রিকেটার আইপিএল খেলেননি। শুধু তাই নয়, নিলামেও জায়গা হয়নি। বৈভব সূর্যবংশীকে নিয়ে নেট দুনিয়ায় ইতোমধ্যে পড়ে গেছে হইচই। কে এই ক্রিকেটার যার নাম বৈভব সূর্যবংশী? চলুন না তাহলে একটু জেনে নেওয়া যাক। শুক্রবার নিলামের জন্য বাছাইকৃত ক্রিকেটারদের তালিকা প্রকাশ করেছে আইপিএল কর্তৃপক্ষ। মোট ৫৭৪ জনের মধ্যে আনক্যাপড বা অভিষেক না হওয়া ক্রিকেটার হিসেবে কৈশোর বৈভব নাম আছে তালিকার ৪৯১ নম্বরে। অবাক করার মতো বিষয় হলো, এত কম বয়সেই ভারতের অনূর্ধ্ব ১৯ টেস্ট দলের হয়ে খেলছেন বৈভব। গত মাসে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব ১৯ দলের বিপক্ষে করেছে ৫৮ বলে সেঞ্চুরি, যা যুব টেস্টের ইতিহাসে দ্বিতীয় দ্রুততম এবং প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেটে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরির রেকর্ড। এখানেই শেষ নয়। বয়স মাত্র ১৩ হলেও ভারতের অন্যতম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ঘরোয়া লিগ রঞ্জি ট্রফিতেও খেলেছেন তিনি। বিহারের হয়ে ১২ বছর ২৮৪ দিন বয়সে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষিক্ত হয়ে আলোচনার জন্ম দিয়েছিল বৈভব। এছাড়াও বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত রণধীর ভার্মা অনূর্ধ্ব ১৯ ওয়ানডেতে ট্রিপল সেঞ্চুরিও আছে বৈভবের। ফলে এবার আইপিএলে মেগা নিলামে ফ্র্যাঞ্চাইজিদের নিশ্চিতভাবেই নজর থাকবে তরুণ এ তুর্কির দিকে। ভারতীয় সংবাদ মাধ্যমের মতে মাত্র ৫ বছর বয়সেই ক্রিকেটে হাতেখড়ি হয় বৈভবের। ছোটবেলা থেকে যেহেতু ক্রিকেটের প্রতি আলাদা আগ্রহ ছিল তার, তাই ভারতীয় ঘরোয়া ক্রিকেটে নিজেকে বেশ ভালোভাবেই গড়ে তোলেন তিনি। ২০১১ সালের ২৭ মার্চ বিহারের তাজপুরে জন্ম হয় বৈভবের। সেখান থেকেই ভারতীয় ক্রিকেটে উঠে আসেন তিনি। ঘরোয়া ক্রিকেটে ব্যাট হাতে নজর কাড়া পারফরমেন্স করেছেন। ১৩ বছর বয়সী এ তারকা ক্রিকেটার শুধু ব্যাটার নয়, পাশাপাশি তিনি একজন বাঁহাতি অর্থোডক্স বোলারও। এখন দেখার অপেক্ষা আইপিএলে কোন দলের হয়ে খেলেন বৈভব সূর্যবংশী।